हेलो दोस्तों की हाल चाल। সারাদিন হাড় ভাঙা খাটনির পর নিজের বিছানায় পিঠ ঠেকানো মাত্রই হাই উঠতে থাকে। আবার দুপুরে ভালো মন্দ খাওয়ার পরেই কাজে ফেরা প্রায় অসম্ভব হয়ে পড়ে, কারণ পেট ভর্তি হলেই বারবার হাই উঠতে থাকে। রাতে ভালো ঘুম না হলেও সারা দিন ধরে হাই উঠতে থাকে অনেকের। তবে চিকিৎসকেরা বলেছেন যে শুধু ঘুম পাওয়া বা অত্যাধিক পেট ভর্তি হয়ে যাওয়াই হাই ওঠার কারণ হতে পারে না। 15 মিনিট ব্যবধানে 3 বার বা তার বেশি হাই উঠতে থাকলে অবশ্যই সতর্ক হতে হবে। তাই আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে হাই নিয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করব, যাতে আপনারা সুস্থভাবে জীবন যাপন করতে পারেন। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। ফার্স্ট হলো হার্টের সমস্যা। শরীরে অক্সিজেনের যোগান অব্যাহত রাখতে অনেক সময়ই অতিরিক্ত হাই উঠতে দেখা যায়। শরীরে পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছালে হার্টের রোগ দেখা দিতে পারে। তবে আমাদের অভ্যাস হয়ে গেছে, তাই হাই উঠে থাকলে তাকে ইগনোর করি। তবে আপনাকে যদি বেশি ক্লান্ত এবং কাজ করতে অসুবিধা হয় আর তার সাথে বারবার হাই উঠে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এটা নিশ্চয়ই আপনার হার্টের প্রবলেম হতে পারে। তাই হার্টের সমস্যার অন্যান্য লক্ষণের পাশাপাশি যদি অতিরিক্ত হাই উঠে, তবে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে। সেকেন্ড হলো অনিদ্রা। এক আধটা দিন যদি রাত জেগে গল্প করলে বা সিনেমা দেখলে পরের দিন সকাল থেকে ক্লান্ত লাগতেই পারে। ঘুমে আচ্ছন্ন হয়, বারবার হাইও উঠতে পারে। কিন্তু স্লিপ অ্যাপনিয়া বা ইনসমনিয়ার মতো সমস্যা থাকলে আপনার নিয়মিত ঘুম আসতে সমস্যা হতে পারে। তাই অতিরিক্ত হাই উঠলে আপনাকে অত্যন্ত সাবধান থাকা উচিত। থার্ড হলো উদ্বেগ। অনেক চিকিৎসকেরা বলেন অত্যাধিক মানসিক চাপ এবং উদ্বেগের মধ্যে থাকলেও অতিরিক্ত হাই উঠে অনেকের। চিন্তা এমন একটা রোগ যা মানুষকে একেবারে বিকল করে ফেলে, মানসিক এবং শারীরিক দিক থেকে একেবারে হাড় ভাঙ্গা করে ফেলে। তাই আপনাকে যত বেশি সম্ভব টেনশন ফ্রি থাকতে হবে। তবে কোনো বিষয় নিয়ে মনের মধ্যে ভয়ের উদ্রেক হলেও এমন সমস্যা দেখা দিতে পারে। ফোর্থ হলো ওষুধের প্রভাব। বিজ্ঞানীরা দীর্ঘদিন গবেষণা করার পর প্রমাণ করেছেন যে নির্দিষ্ট কোনো ওষুধের প্রভাবেও অতিরিক্ত হাই উঠতে পারে। কাশি কমানোর বা স্নায়ুর কোনো রোগের ওষুধ খেলে আচ্ছন্ন প্রভাব থাকে অনেকেরই এবং কাজ করার একদম মন করে না, শুধু হাই পায়। ফিফথ এবং লাস্ট হলো মস্তিষ্কে ক্লান্তি। আজকালকার দিন ইন্টারনেটের যুগ, যার জন্য সব থেকে বেশি চাপ পড়ে আমাদের ব্রেনের উপর। তাই মাথার অতিরিক্ত পরিশ্রম হলেও হাই ওঠা স্বাভাবিক। এছাড়াও পার্কিনসন্স বা স্ক্লেরোসিসের মতো রোগে আক্রান্ত ব্যক্তিদের অত্যাধিক হাই উঠতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওতে। যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আপনাদের বন্ধুদের সাথেও এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং এইরকম হেলথ এন্ড ফিটনেস রিলেটেড ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আলট্রা বডি প্ল্যানেট ইউটিউব চ্যানেল।